ফ্রন্ট লোডিংয়ের প্রেসার সেন্সার, 3টে পিন আছে 1, 2 and 3। আমি যদি একদম 1 আর 3 এই দুজনের মধ্যে ভ্যালু চেক করি ওমসে দিয়ে, তাহলে ভ্যালু পাবো মোটামুটি ওই 23 থেকে 24 পর্যন্ত। আর এটাতে পাবো না মধ্যিখানে। আবার যদি আমি এটার মধ্যিখানের এগেনস্টে এটা মাপি, এটাতেও পাবো না, এটাতেও মাপলে এটাতেও পাবো না। শুধু 1 আর 3-এর মধ্যে 24 ওমস পাবো।